আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি আমি তোমাদের বন্ধু দেবাশিস হাজরা, গ্রাম বাংলার কবি বসন্ত পরামানিকের লেখা নতুন একটি কবিতায় আমার আজকের নিবেদন, আমি যাযাবর হতে চাই। আমি পথহারা, আমি ঘরহারা, পৃথিবী আমার ঘর, পায়ে পায়ে ঠিক পথ এঁকে দেয় মাঠ ঘাট প্রান্তর, একলা আমার জীবন জুড়েই শুধুই আধার কালো, কেউ তো ডাকেনি আপন করেই, কেউ তো বাসেনি ভালো, প্রকৃতির মাঝে মিশে যায় ঠিক এই মন যাযাবর, প্রকৃতিও যেন আমার প্রাণের ভিতরে গড়েছে ঘর, আমি দিল খোলা পাখির বন্ধু, ফুলের বন্ধু হই, আকাশের বুকে স্বপ্ন ছড়িয়ে নীলে নীলে মিশে রই, আমি ঝর্ণার গান শুনি আর সাগরের ঢেউ গুনি, পাহাড়ের পথে একা একা শুধু স্বপ্নের জাল বুনি, আমি মাখি গায়ে বৃষ্টির ফোঁটা, পথ মাঝে বাঁধি ঘর, পথ চলাতেই খুঁজে পাই সুখ, আমি তাই যাযাবর, ঘুম ভাঙতেই বুঝলাম আমি স্বপ্ন দেখেছে মন, আমি পড়ে থাকি একা বিছানায়, আমি অতি সাধারণ, মনে ভাবি যদি স্বপ্ন আমার সত্যি সফল হয়, প্রকৃতির বুকে হারিয়েই যেতে থাকবে না সংশয়, যাযাবর মন খুঁজে পাবে ঠিক আসল ঠিকানা তার, পেরিয়েই যাব দুর্গম গিরি দুস্তর পারাবার। নমস্কার।